আসসালামু আলাইকুম। আমি মুক্তি। আজ আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। এই শীতে যাদের সর্দি, কাশি, শ্বাসকষ্ট আছে তাদের জন্য। যারা এই শীতে শ্বাসকষ্টে ভুগছেন কিংবা কাশিতে ভুগছেন, তারা যদি এই রেমেডিটা নিয়মিত কন্টিনিউ করেন, আমার মনে হয় তাদের জন্য অনেক উপকার হবে। কাশতে, কাশতে গলা যাদের খসখস করে, গলা ব্যথা করে কিংবা গলার কণ্ঠটা খসখসে হয়ে যায়, তারা যদি এটা রেগুলার পান করেন তাহলে অনেক উপকার হবে এবং গলাটা স্মুথ হবে, সুমিষ্টি হবে। মানে খসখসা ভাবটা তাদের ভিতর থেকে চলে যাবে। কথায়, কথায় যারা কথা বলতে গেলে কাশি হয়, তারা যদি এটা কয়েক সপ্তাহ খান, আমার মনে হয় এটা দূর হয়ে যাবে। ইনশাআল্লাহ আমার হয়েছে এবং আমার আশেপাশে যারা আছে তাদেরকে আমি এই উপাদানটা খেতে বলি, পান করতে বলি। তারা কিন্তু এটার থেকে অনেক উপকার পেয়েছে। এটা ভেষজ একটা উপাদান। এটা খুবই উপকারী। আমার দাদি কিন্তু কবিরাজ ছিলেন। তার কাছে এগুলো পাওয়া। এখানে কি, কি উপাদান আমি ব্যবহার করেছি সেটা দেখাবো। এভাবে চায়ের মতো করে পান করবে গরম, গরম। যেকোনো সময় করতে পারেন। বিশেষ করে যখন পড়ালেখা করতে যাচ্ছেন বা কোনো কিছু কথা বলতে চাচ্ছেন, কাশি হচ্ছে, তখন যদি এটা পান করেন অনেক উপকার হবে এবং কণ্ঠটা অনেক অনেকটা স্মুথ হবে, মিষ্টি ভাব আসবে। যারা কাশতে, কাশতে যাদের গলা এরকম ব্যথা হয়ে যায় বা খসখসে হয়ে যায় তাদের জন্য, যাদের শ্বাসকষ্ট আছে, কাশি আছে। এখানে আমি হ্যাঁ, গরম পানি মানে আমার রেগুলার যেটা আমি পান করি সেই পানিটা আমি নিয়েছি, ফোটানো পানি। এখানে তেজপাতা দিয়েছি। তেজপাতা কিন্তু অনেক উপকার স্বাস্থ্যের জন্য এবং গলার জন্য অনেক উপকার একটা উপাদান। ভেষজ সবগুলো ব্যবহার করব। আপনারা দেখবেন কিভাবে আমি এটা বানাচ্ছি। এই লবঙ্গ দিই। লবঙ্গ কিন্তু কাশির জন্য অনেক উপকার করে। গলা কাশি, খসখসা এই ভাবটা চলে যায়, কাশি ভাবটা চলে যায়। তো এখানে আমি লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি। আর এটা হচ্ছে জ্যৈষ্ঠ মধু পাউডার। জ্যৈষ্ঠ মধু বাজারে খুঁজলে পাবেন। জ্যৈষ্ঠ কাঠ আছে, জ্যৈষ্ঠ মধু কাঠ যেটা বলে। এটা এখানে আদা পাউডার। আদা কিন্তু অনেক উপকার সর্দি কাশির জন্য বা জন্য এবং গলার জন্য। এখানে আদা পাউডার, জ্যৈষ্ঠ মধু পাউডার আর আমি আমলকি পাউডার দিব। আমলকি যেন শীতের জন্য এটা ভিটামিন সি আমাদের খাওয়া দরকার, সেজন্য আমলকি। আর জ্যৈষ্ঠ মধু গলাকে নরম করে, সফট করে। যাদের কাশি হয়, খসখস করে, কণ্ঠ খুব রূঢ় হয়ে যায়, কণ্ঠটা কেমন খসখসা হয়ে যায়, তারা যদি এইটা পান করে তাদের কণ্ঠস্বরটা অনেকটা স্মুথ হবে। বিশেষ করে শীতের সময় যাদের শ্বাসকষ্ট আছে এগুলো পান করলে অনেক উপকার হবে। এটা আমি 10 মিনিট ধরে লো আছে এটা আমি সিদ্ধ করে নেব, মানে ফুটিয়ে নেব। ফুটিয়ে চায়ের মতো লিকার হয়ে যাবে। 10 মিনিট ধরে লো আছে এটা সিদ্ধ করে নেবেন। নিয়ে দেখেন কালারটা এই পর্যায়ে আসছে। এখন আমি এটা ছেঁকে নেব। এটা চায়ের মতো করে আপনারা চুমুক দিয়ে দিয়ে গরম গরম পান করবেন। গরম গরম পান করলে গলাতে ইয়ে হয়। আর এই উপাদানগুলো শরীরের ভিতরে গেলে ফুসফুস সে যে কফ জমে থাকলে যে কাশি হয়, এটা আস্তে আস্তে ফুসফুসের ভিতরে যে কফ আছে এটা আস্তে আস্তে এটা স্মুথ হয়ে যায়, এটা সরে যায় গলা থেকে বা ফুসফুস থেকে। এটা রিপ্লেস করে দেয়, দিয়ে আপনাদের কাশি ভাবটা অনেকটা দূর করে দেবে। এবং শ্বাসকষ্ট যাদের আছে, শ্বাসকষ্ট, কথায় কথায় শ্বাস টানতে হয় যাদের, তারা যদি এটা রেগুলার খান অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। এটা কন্টিনিউ করবেন। যারা আমার এই উপাদানটা গ্রহণ করবেন তারা 1 সপ্তাহ অন্তত কন্টিনিউ করবেন, দেখবেন অনেক উপকার পাবেন। এখন আমি এইভাবে এটা ছেঁকে নেব। একদম চায়ের লিকারের মতো হয়ে গেছে। এটা কিন্তু স্বাস্থ্যসম্মত, খুবই স্বাস্থ্যসম্মত, কোনো সমস্যা নেই, যে কেউ পান করতে পারবে। আর এটা খেলে শরীরের অন্যান্য যারা ভালো মানুষ তাদেরও উপকার হবে, কারণ এখানে সবই ভেষজ উপাদান, কোনোটাই অনুপযোগী না। আর এখানে আমি মধু দেব। মধুটা স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং যাদের শ্বাসকষ্ট আছে, গলা কাশি আছে, মধু তো তাদের জন্য এমনিতেই দরকার। মধু একটা খুব চমৎকার একটা উপাদান। এটা দিয়ে আমরা পান করবো। এখানে অন্য কোনো কিছু ব্যবহার করা দরকার নেই, অবশ্যই মধু দিতে হবে। তা আমি মধু 1 চামচ দিয়ে নেব। মধুর পরিবর্তে চিনি বা অন্য কিছু দেওয়া যাবে না, মধুই দিতে হবে। কারণ যেহেতু শ্বাসকষ্ট এবং কাশি তাদের জন্য এই উপাদানটা, এই জন্য মধুটাই দিবেন।
মিষ্টি আনার জন্য চিনি দেওয়া যাবে না। এটা রেগুলার সকালবেলা বা রাতে যদি পান করেন দেখবেন শ্বাসকষ্টের ভাবটা চলে যাবে, আর কাশি ভাবটা চলে যাবে, আর গলার খসখসটাও চলে যাবে জ্যৈষ্ঠ মধুর কারণে। কথাটা সুন্দর হবে, মিষ্টি হবে। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেলটা ক্লিক করে দেবেন। যারা আমার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে নেড়ে নেড়ে সবটা মিশিয়ে দিবেন। ভিতরে যে পাউডারগুলো আছে সেগুলো যাতে সব তরল হয়ে ভিতরে ইয়ে থাকে, নিচে যেন পড়ে না যায়। কারণ এই ভেষজ উপাদানটা শরীরের জন্য উপকার, এটা যেতে হবে শরীরে। শরীরে কিন্তু থাকতে হবে এটা, নাইলে কিন্তু ভিতরে কিন্তু জমে থাকে। এজন্য একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে পান করবেন। এটা খেতে কিন্তু